এসি কম্প্রেসর ট্রিপিং প্রবলেম। অনেক সময় দেখা যায় যে এসির কম্প্রেসারটি সঠিকভাবে অন হয় না, কম্প্রেসারটি অন হতে চায়, আবার দেখা যায় যে কম্প্রেসারটি অন হতে গিয়েও হয় না। অনেক সময় দেখা যায় যে এসির আউটডোর ইউনিটের ফ্যান ঠিকই ঘুরে, কিন্তু কম্প্রেসারের যে অন হওয়ার কথা সময় মতো সেটা কিন্তু অনেক সময় দেখা যায় হয় না, যার কারণে দেখা যায় যে ইনডোরে ঠিকমতো ঠান্ডা বাতাস আসে না। কারণ এসির কম্প্রেসার যদি অন না হয় সেই ক্ষেত্রে কিন্তু এসি সঠিকভাবে ঠান্ডা করতে পারবে না। এসি এক্সপ্লেইন বিডিএর আজকের পর্বে আলোচনা করব এসি কম্প্রেসারের ট্রিপিং প্রবলেম যদি হয় তাহলে কি কি করণীয়, এসির কম্প্রেসার কি কি কারণে ট্রিপিং করে। নাম্বার 1, এসির গ্যাস কমে গেলে বা গ্যাস লিকেজ থাকলে। যদি দেখা যায় যে এসিতে গ্যাস যদি না থাকে, এসির কম্প্রেসারে যদি গ্যাসের প্রেসার না থাকে, বা এসিতে যদি আপনার এসির গ্যাস যখন কমে যায় বা গ্যাস লিকেজ যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে এসির কম্প্রেসারটি খুব হাই প্রেসারে রান করতে থাকে যেন রুমের ভেতরটাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা করতে পারে। কিন্তু দেখা যায় যে এসিতে গ্যাস না থাকার কারণে বা গ্যাস কম থাকার কারণে এসির কম্প্রেসার যতই রান করুক রুমের ভিতরে ঠিক মতো ঠান্ডা হয় না। এর ফলে দেখা যায় যে অনেক সময় এসির কম্প্রেসারটি গরম হয়ে যায়, হিট হয়ে যায়, এবং যার কারণে বারবার বন্ধ হয়ে যায় কম্প্রেসারটি। দ্বিতীয় যে কারণটি রয়েছে, এসির আউটডোর ইউনিটের ক্যাপাসিটর যদি উইক বা নষ্ট হয়ে যায়। আউটডোর ইউনিটে দুটি ক্যাপাসিটর থাকে, একটা হচ্ছে আউটডোর ফ্যানের জন্য এবং একটি হচ্ছে সম্পূর্ণ টোটাল যে আউটডোরটা থাকে, টোটাল আউটডোরের অংশের কম্প্রেসার প্লাস হচ্ছে আউটডোর ফ্যান সবকিছুর জন্য আরেকটা বড় ক্যাপাসিটর থাকে। তো এই বড় ক্যাপাসিটর যদি উইক হয়ে যায় বা দুর্বল হয়ে যায়, সেই ক্ষেত্রে দেখা যায় যে এসির কম্প্রেসারটি সঠিকভাবে অন হতে পারে না। অনেক সময় অন হতে চায় আবার বন্ধ হয়ে যায়, অন হতে চায় আবার বন্ধ হয়ে যায়। তো এই ধরনের যদি করতে থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার এসির আউটডোর ইউনিটের ক্যাপাসিটরটি উইক হয়ে গিয়েছে। তৃতীয় যে সমস্যাটি রয়েছে সেটি হচ্ছে কম্প্রেসারের যদি টেকনিক্যালি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে বা কম্প্রেসার যদি নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে দীর্ঘদিন ব্যবহার করার ফলে বা অনেক সময় টেকনিক্যালি অন্য কোনো কারণে কম্প্রেসার সম্পূর্ণরূপে বাতিল হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এসির কম্প্রেসার ঠিকভাবে অন হয় না বা অন হতে গিয়েও বারবার বন্ধ হয়ে যায়। চতুর্থ যে কারণটি রয়েছে, কম্প্রেসারের থার্মাল সেন্সর যদি খারাপ হয়। এসির যে কম্প্রেসারটি থাকে সেটা যদি যেন খুব অতিরিক্ত গরম হয়ে ব্লাস্ট বা অন্য ধরনের বড় ধরনের কোনো ক্ষতি না হয়, সেই কারণে এসির কম্প্রেসারে এক ধরনের থার্মাল সেন্সর দেওয়া থাকে, যাতে এসির কম্প্রেসারটি হিট হয়ে গেলে যেন অটোমেটিক্যালি এসি বন্ধ হয়ে যায়। তো এই সেন্সরটা যদি থার্মাল সেন্সরটা যদি বেশি খারাপ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এসি কম্প্রেসারটি রান করবে না এবং বারবার ট্রিপিং করতে থাকবে। কারণ দেখা যায় অল্প হিটেই দেখা যায় থার্মাল সেন্সরটি বেশি হিট দেখাবে, যার ফলে কি হবে, কম্প্রেসারটি বারবার বন্ধ হয়ে যাবে। 5 নম্বর যে কারণটি রয়েছে সেটা হচ্ছে ভোল্টেজ। আপনার এসির যে কম্প্রেসারের জন্য যে ভোল্টেজ প্রয়োজন, দেখা যায় এসি রান করার সময় যদি পর্যাপ্ত পরিমাণে ভোল্টেজ যদি এসি না পায় অথবা যদি অতিরিক্ত বিদ্যুৎ পায়, সেই ক্ষেত্রে কিন্তু এসির যে কম্প্রেসারটি আছে সেটি বন্ধ হয়ে যাবে বা এসির কম্প্রেসারটি নষ্ট হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে এসি বারবার ট্রিপিং করতে পারে। এসি এক্সপ্লেইন ভিডিওর আজকের পর্বে আলোচনা করার চেষ্টা করলাম কোন কোন কারণে এসির কম্প্রেসার ট্রিপিং করে বা কোন কোন সমস্যা হলে এসির কম্প্রেসারটি সঠিকভাবে রান করতে পারে না সেই সম্পর্কে। এসি এক্সপ্লেইন ভিডিওর আরো নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।